হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি আপনাদের সঙ্গে মারিয়াম, আর আপনারা দেখছেন আমার চ্যানেল অভিনব কিচেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালির খুবই ফেমাস একটি রেসিপি, ভাপা ইলিশ বা ইলিশ ভাপা। চলুন দেখে নিই আজকের রেসিপিটি। একটু বলে নিই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি ক্লিক করুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আমি নিয়েছি ইলিশ মাছ, 2 রকম সরষে, টক দই, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ। 2 রকম সরষে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। একটা টিফিন বক্সে সরষে বাটাটা নিয়ে নিচ্ছি। অ্যাড করছি 2 চামচ টক দই, স্বাদ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। সামান্য একটু চিনি অ্যাড করছি, চিনিটা অপশনাল। এবার মাছগুলো ভালো করে এই মিশ্রণটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। অ্যাড করছি সামান্য একটু সরিষার তেল। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর অ্যাড করছি হাফ কাপ মতো পানি। এভাবে 10 মিনিট মতো রেখে দেব। এবার ফ্লেমটা অন করে একটা কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবার টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের ঢাকনাটাও দিয়ে দিলাম। এভাবে মিডিয়াম ফ্লেমে 15 মিনিট মতো রান্না করে নেব। হয়ে গেছে। 5 মিনিট মতো ঠান্ডা হতে দেব বক্সটাকে। আমি বক্সটাকে কড়াই থেকে তুলে নিয়েছি। এবার আস্তে আস্তে খুলে দেখাচ্ছি। খুব সুন্দর একটা স্মেল আসছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন, আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তৈরি হয়ে গেছে ভাপা ইলিশ। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল বাটনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। থ্যাংক ইউ।